নমস্কার, আমি আবার ফিরে আসলাম শেষ এবং অন্তিম পর্ব নিয়ে আপনাদের জন্য সাইট সিন। সো আজকে যে ভিডিওটি আপনারা দেখবেন সেটাতে গ্যাংটকের সমস্ত সাইট সিন সেই বিষয়ে বলা আছে এবং সর্বশেষে আমি আপনাদেরকে এটাও জানাবো আমাদের এই টোটাল যে ট্যুরটা আমরা গেছিলাম সেটাতে খরচ কত পড়েছিল। তো পুরো ভিডিওটা নিশ্চয়ই করে দেখবেন এবং সর্বশেষে আপনাদেরকে জানানো হবে পুরো এই যে 3 দিনের ট্যুরটা সেটাতে আমাদের কত খরচা পড়েছিল। সো স্টে টিউন অ্যান্ড এনজয়। 9:45 আমরা বেরোলাম আমাদের হোটেল থেকে। এবার আমরা যাচ্ছি 10 পয়েন্টস আলাদা আলাদা করে। সো আপনারা আমার সাথে বজায় থাকুন, এক এক করে একটা জায়গায় পৌঁছাবো, আপনাদেরকে সব করে দেখাতে থাকবো। স্টে টিউন। আমরা এখন আছি বাকথান ফলস, এই দেখতে পাচ্ছেন ওপর থেকে নেমে আসছে, খুবই সুন্দর। সেই ওপর থেকে নেমে আসছে। এখানে আপনার জিপ লাইন করার সুবিধা আছে এবং সেই মতো তৈরি করাও আছে, দেখতেই পাচ্ছেন অ্যাডভেঞ্চার। এবং এই পাশটা দিয়ে দেখলে এখানে আপনারা কিছু ফ্ল্যাগস দেখতে পাবেন টানানো আছে। ওয়ান অফ দ্য মেন সাইট সিন। আর তার উপর থেকে যদি আমি আপনাদের দেখাই, পুরো আপনার সিটিটাকে আপনাকে দেখতে পাওয়া যায়। এখানে আপনি ড্রেস ভাড়া নিতে পারেন, ভাড়া নিয়ে এদের সাজে সেজে তারপরে ছবি তুলতে পারেন, জিপ লাইন করতে পারেন 100 টাকা। আর যা বাদবাকি যে প্রকৃতির অপরূপ দৃশ্য আছে সেগুলোকে এনজয় করতে পারবেন। গঞ্জাং মনেস্ট্রি, বোজো ঘড়ি। সো পাহাড়ি জায়গায় এসে এরকম জায়গায় যদি না আসি তাহলে পুরো লস। আকাশে মেঘ, হিমেল হিমেল হাওয়া, তার সাথে মনেস্টারি, শান্ত পরিবেশ। এটা একটা আলাদাই অনুভূতি। পাহাড়ে আসলে মনেস্টারির অনুভূতিটা না পেলে এটা কেমন একটা অসম্পূর্ণ ব্যাপার থেকে যায়। আপনাদেরকে আমি পুরো এরিয়াটা ভিউটা দেখাচ্ছি, আপনারা শুধু দেখুন। অসাম। এখন আছি আমরা তাশি ভিউ পয়েন্ট 3rd। এখান দিয়ে আমাদের ওপরে উঠতে হচ্ছে। উপরে উঠে যদি লাক থাকে তাহলে দেখতে পারবো। এখানে খাবার দাবারও পাওয়া যায়। চারিপাশটা এই যে কুয়াশাটা হয়ে রয়েছে না, ওই যে সকালে বলেছিলাম কুয়াশাটাই হচ্ছে ভিলেন এখনকার। 2 দিন ধরে ভিলেন হয়ে রয়েছে এটা। এটা হলো ওয়াচ টাওয়ার। আপনি যদি ওপরে গিয়ে দেখতে চান তাহলে আপনি আবার আরেকটু ওপরে উঠে আরও পুরো ভিউটাকে দেখতে পারেন, ওটা আরও ক্লিয়ার হবে। তার জন্য আলাদা করে 10 টাকা করে চার্জ লাগে। ওয়াচ টাওয়ারের নিচে আবার একটি কিউরিও শপ আছে যেখানে আপনি প্রেজেন্টস কিনতে পারেন। অনেক ধরনের জিনিসপত্র এখানে দেখতে পাবেন, যেরকম আমি আপনার সামনে তুলে ধরছি। সো আপনার পছন্দ অনুসারে আপনি এখান থেকে জিনিস কিনতে পারেন গিফট করার জন্য। আপনারা দেখতে থাকুন। এবং সত্যি কথা বলতে জিনিসগুলোর কারুকাজ ভীষণই চোখে পড়ার মতো, তবে দামটা একটু বেশির দিকেই।
সো আপনারা যদি পছন্দ করে কিনতে চান একটু দরদাম করে নেবেন, নাহলে কিন্তু ঠকে যাবেন। আমরা এখন আছি লাসা ফলস। এই এখানে কিছু দোকান আছে খাবার জন্য, আর এই জায়গাটাকে দিয়ে আমাদেরকে উপরে উঠতে হবে। এখানে অনেক ফেয়ার ফ্ল্যাগ দেখা যাচ্ছে, জায়গাটাকে সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু দেখতে ভীষণই সুন্দর। বেশি কিছু নেই, জাস্ট একটা অ্যাম্বিয়েন্স আছে। এখানে ফ্রেশ ফ্রুটস বিক্রি হচ্ছিল, ওনারা আপনাদের সামনেই আপনাদেরকে ফ্রেশ ফ্রুটস কেটে দেবে এবং সেটি যথেষ্ট সুস্বাদু, তো ট্রাই করে দেখতে পারেন। এরকম জায়গায় গেলে ট্রেকিং করার ইচ্ছাটা মনের মধ্যে এমনি জন্ম নেয় এবং সেটাকে কোনো ধামাচাপা রাখার দরকারই নেই, এবং সেই কারণেই আমিও আর দাঁড়িয়ে থাকলাম না, আস্তে আস্তে পাথর ধরে ধরে পাহাড়ের ওপরে ওঠার চেষ্টা করলাম এবং যতটা সম্ভব পৌঁছালাম। আমরা এখন যাচ্ছি প্লান্ট কনজারভেটরি। প্রথম থেকেই দেখতে পাবেন আপনারা এরকম সব ফুলের সারি বাঁধা পরপর সাজানো রয়েছে, এক সে বারকার এক, অসাধারণ দেখতে সব ফুলগুলি। এবং তাদের ওপরে তাদের সাইন্টিফিক নামগুলো লেখা রয়েছে এবং এমনি নর্মাল ভাষায় তাহলে আপনি কেমন কী বলবেন সেটাও লেখা আছে। এগুলো মেনলি আপনার ফটোগ্রাফিটাই ভালো, কিন্তু অ্যাজ আ হোল দেখাতে গেলে আমি এখন যদি সব কটার ফটো তুলতে চাই তাহলে খুবই প্রবলেম। আপনারা দেখতে পাবেন সব সাইন্টিফিক নেম লেখা আছে। অবভিয়াসলি আমরা এতটা সাইন্টিফিক নেমের সঙ্গে হ্যাবিচুয়েটেড নই, তো সেই বেসিসে চেঞ্জ করে বলাটা মুশকিল আমার পক্ষে, কিন্তু আপাতত দৃষ্টিতে যেটি এটি আছে আমি সেগুলো দেখাচ্ছি। ঘুরতে ঘুরতে আপনার চোখে পড়বে একটি বোর্ড, যেখানে কিছু ঔষধীয় প্রজাতির উদ্ভিদের সম্পর্কে অনেক তথ্য মেনশন করা আছে, এবং তার পেছনে ব্যাকড্রপ হিসাবে যেটা আপনার চোখে পড়বে সেটা হলো পাহাড়, ঝাউবন, বিভিন্ন ধরনের গাছপালা, মেঘ, সব মিলিয়ে প্রকৃতির সমাহারে সমৃদ্ধ এক অসামান্য দৃশ্য। প্লান্ট কনজারভেটরি মূল গ্রিন হাউসের ভেতরের ঢোকার মুখেই আপনারা দেখতে পাবেন এই প্রকাণ্ড বোর্ডটি। এতে মেনশন করা আছে কি কি ধরনের উদ্ভিদ এই গ্রিন হাউসের মধ্যে আছে। সো চলুন এক এক করে আমরা দেখি।
ব্যাকগ্রাউন্ড ভিউটা মানে অসাধারণ, মানে এরকম আমরা সিনেমায় দেখে থাকি টাইম ল্যাপস বেসিসে। এখানে আমি টাইম ল্যাপস করতে পারবো না, গাড়িটায় গিয়ে বসতে হবে, সো আমি স্লোমোতেই তোলার চেষ্টা করছি, কিন্তু অসাধারণ ভিউটা ব্যাকগ্রাউন্ডের। এখন আছি গণেশ টক, দেখতেই পাচ্ছেন ওই ওপরটায় আমরা উঠবো। এইখানে আপনার চারিপাশে প্রচুরই দোকান, আপনি চাইলে এখান থেকে জিনিসপত্র কিনতে পারেন। এবার গণেশ টক দেখে নেওয়ার পরে ওরা বলছে আর একটা স্পট হচ্ছে এই যে স্পুকি হাউস লেখা আছে, সেটা নাকি আপনার ওই আমরা কলকাতাতেও দেখেছি যে এইগুলো হয় না, আপনার ভেতরে একটুখানি ভুতুরে ফিলিংস পাওয়া যায়, এটা শো এর মতো হয়, এটা মনে হয় সেরকমই। তাও ওরা বলছে যে এটা নাকি এখানকার একটা স্পটের মধ্যেই পড়ে, তো সেই অনুযায়ী এটাতেও যাওয়া হবে, দেখা যাক, এতগুলো টাইম আছে। তো প্রথমে গণেশ টক, তারপরে স্পুকি হাউস, লেটস গো। গণেশ টক ওঠার জন্য কোনো চার্জ লাগে না, নিচে একটি জায়গা আছে যেখানে আপনাকে জুতোটাই খুলে আনতে হবে, এবং জুতো খুলে আপনি সিঁড়ি বেয়ে ওপরে উঠে যাবেন, এবং ওপরে উঠে আপনি পাবেন একটি কিউরিও শপ, সেখান থেকে আপনি জিনিসপত্র কিনতে পারেন। তার উল্টো দিকে আবার সিঁড়ি করা আছে, এবং সিঁড়ি করে সেই সিঁড়ি ধরে ওপরে উঠে গেলে আপনার সামনে মেন মন্দিরটি, যেখানে গণেশের মূর্তি প্রতিস্থাপন করা আছে, এবং সেইখানে দাঁড়িয়ে আপনি চারিপাশের প্রকৃতিকে অসামান্যভাবে এনজয় করতে পারেন। কিন্তু আমাদের লাকটা খুবই খারাপ, কারণ আমরা সেই কাঞ্চনজঙ্ঘাকে আর দেখতে পেলাম না। আমরা এখন আছি হনুমান টক, এস অনেকটাই ওপরে, এটা হচ্ছে পার্কিং এরিয়া, আর কিছু এখানেও ফ্ল্যাগস টানানো আছে, মানে এই জায়গায় যতগুলো জায়গায় গেলাম কমন ব্যাপারটা হচ্ছে ফ্ল্যাগস, অ্যান্ড ইট লুকস গুড উইথ দ্য ফ্ল্যাগস, বেশ ভরাট লাগে দেখতে, কালারফুল। চলুন ওপরে যাওয়া যাক, গিয়ে দেখাচ্ছি। হনুমান টক এখানে আছে প্রসাদ শপ, এটা হচ্ছে জুতো রাখার জায়গা, ওটা হচ্ছে ক্যাফেটেরিয়া, আপনি চাইলে খেতে পারবেন। আর এবার আমরা ওপরে যাচ্ছি, এই যে দিস ইজ দ্য এন্ট্রান্স, এখান দিয়ে আপনাকে ওপরে উঠতে হবে, এবং এতক্ষণ পর ওয়েদারটা আবার নিজের রূপ দেখাতে শুরু করেছে, মানে ইটস চিল্ড। চলুন ওপরে ওঠা যাক। এখানে একটি হনুমানের মন্দির স্থাপন করা আছে, এই পাশটা দিয়ে ওঠা আর ওই পাশটা দিয়ে নামতে হবে। রেলিংগুলোর পুরো চিলিং এক্সপিরিয়েন্স, মানে আপনি যদি ফ্রিজের মধ্যে কি একটি স্টিলের রেখে দেন, সেটাকে বার করতে গেলে যেরকম আপনার কষ্ট হবে, এখন ঠিক ফিলিংসটা সেরকমই হচ্ছে, বাট ইটস আ গ্রেট এক্সপিরিয়েন্স। এই আমরা এসে গেছি, এই মানুষদের স্বাগত করে রাখার জন্য এখানে লেখা আছে স্বাগতম, এবং এইটা দিয়ে এগিয়ে যেতে হবে। এখানে কিছু পুরাণ কথা মেনশন করা আছে হনুমানের জীবন কাল নিয়ে।
আমরা প্রায় পৌঁছেই গেছি। ওই আগে গিয়ে যে সিঁড়িগুলি উঠে যাচ্ছে ওটাই হচ্ছে মন্দিরের ফটক, এবং সেখানে ফটো তোলা নিষিদ্ধ। তো ফটো তো তুলতে পারবো না, যদি সম্ভব হয় আলাদা করে ফটো তুলে সেটাকে আপনাদের সামনে তুলে ধরবো। হনুমান টক দেখে এখন আমরা এসে পৌঁছেছি আর একটি মনেস্টারি, নাম এনচে মনেস্টারি। ইনচে মনেস্টারি গ্যাংটক। উনি বলেছিলেন একটা ফ্লাওয়ার শো জাতীয় কিছু আছে, সেখানে নিয়ে যাবেন। আমরা গেলাম না, কারণ আমরা অলরেডি ওই প্লান্ট কনজারভেটরিতে গেলাম, ওখানেই অনেক প্লান্টস ছিল। সো একই রকমের প্লান্টস দেখে আবার নষ্ট করার থেকে এইটাতে আসা ভালো। কারণ দার্জিলিং, গ্যাংটক এই জায়গাগুলোতে যদি মনেস্টারিতে না আসি তাহলে অবভিয়াসলি ইনকমপ্লিট থেকে যায়। সো এখানে দেওয়া আছে কি কি আপনি এই পুরো এরিয়াটাতে পাবেন। এপাশে বড় বড় পাইন গাছ, এখানে ফাস্ট ফুড অ্যাভেলেবেল আছে, কেনাকাটির দোকান আছে। চলুন যাওয়া যাক। আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকে আসলাম, এবং জাস্ট ভেতরে ঢুকে নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না, এত সুন্দর কিছু স্থাপত্যের সামনে আমরা দাঁড়িয়ে আছি। মানে জাস্ট অসাধারণ। আমি আপনাদের সামনে প্রতিটি মনেস্টারির দৃশ্য তুলে ধরছি, আপনারা দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। শুধু মনেস্টারি বললে কম হবে, মনেস্টারির গায়ে অঙ্কিত বা খোদাই করা কিছু কাজের কথা না বললেই নয়। সমস্ত কাজ অত্যাধিক শৈল্পিক নৈপুণ্যে ভরা এবং খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং গঠন করা হয়েছে। সব কমপ্লিট, এবার অন দ্য ওয়ে টু রোপওয়ে। ওখান থেকেও একটা ভিউ পাওয়া যাবে উইথ দ্য ভিলেন, মেঘ আর কুয়াশা। আমরা পৌঁছে গেছি রোপওয়ে সেন্টারে, এবং চলুন আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। এবং দেখতেই পেলেন সময়সীমাটা দেওয়া আছে, কিন্তু এ কি, এ তো অতিরিক্তই ফাঁকা। আবার চলছে, তো দেখা যাক। আমরা এখন রোপওয়েতে এসেছি। এটা হচ্ছে রোপওয়ের রেট। 3 বছর অবধি ফ্রি, হ্যান্ডিক্যাপ ফ্রি। 3 থেকে 5 বছর অবধি 68 টাকা, 5 বছরের ওপর থেকে 130 টাকা। আর মান্থলি পাস যদি আপনারা রাখেন তাহলে 950 নেই। আমাদের লাকটা সত্যিই খারাপ, রোপওয়ে বন্ধ। ভিলেন আছে তো, কুয়াশা আর মেঘ এমনই অবস্থা করেছে, রোপওয়েটাই বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, পরের বারের জন্য তোলা থাকবে। আজকে আমাদের হাতে প্রচুর সময়, তাই ফিরে আসার পর হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম, এবং গন্তব্য সেই এমজি মার্গ। আগের দিন থেকে যাওয়া অসম্পূর্ণ কাজটা আজকে সারতেই হবে, মানে কেনাকাটা, বাঙালির সবচেয়ে আনন্দের জিনিস। সেই মতো এমজি মার্গে পৌঁছালাম। খুব সুন্দর লাগছিল জায়গাটা, সুসজ্জিত ছিল আলো দিয়ে। এবং তারপর এমজি মার্গ থেকে এগিয়ে গিয়ে ডান হাতে সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গেলাম। সেখানে অনেক দোকান আছে, যেখানে আপনি ন্যায্য মূল্যে অনেক ধরনের জিনিস কিনতে পারবেন। গায়ে পরার জিনিস, উলেন জিনিস, ঘর সাজানোর জিনিস, সব কিছুই পেয়ে যাবেন এক জায়গায় এবং ন্যায্য মূল্যে। আমরা নিয়ারলি 3-4 ঘন্টার জন্য শপিং করেছিলাম, এবং তারপর ফিরে এসেছিলাম নিজেদের হোটেলে। এবং হোটেলে ঢোকা মাত্রই সেই আগের দিনের মতোই তারা বলল ডিনার রেডি আছে। তো আমরা ফ্রেশ হয়ে তাড়াতাড়ি খেতে বসে গেলাম। সত্যি কথা বলতে এনাদের হাতের রান্না অসাধারণ, মানে প্রত্যেকটা আইটেম এনারা আমাদেরকে 3 দিনে যা খাইয়েছেন
মানে প্রত্যেকটা আইটেম মনে রাখার মতো, একদম ঘরোয়া রান্না, বেশি তেল ঝোল নেই, কিন্তু যেটুকু দরকার ততটুকু মশলা আছে এবং পারফেক্ট। খাওয়া দাওয়া করার পর আর দেরি না করে শুতে চলে গেলাম, কারণ পরের দিনের যাত্রাটা আবার বড় হতে চলেছে, বাড়ি ফেরার যাত্রা। অনেক দিন পর একটু মনটাকে ফ্রেশ করে নিয়ে আবার বাড়ি ফিরছি, সেই যাত্রাটাকেও তো এনজয় করতে হবে। এই হলো আমাদের সম্পূর্ণ গ্যাংটক ভ্রমণ, ইনক্লুডিং ইস্ট সিকিম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং এই ভিডিওটাও দেখবেন। ভালো লাগলে নিশ্চয়ই করে লাইক করবেন, কমেন্ট করবেন, যদি কিছু জানার থাকে জিজ্ঞাসা করবেন, আর সর্বোপরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এতক্ষণ ধরে আপনারা যারা দেখলেন পুরোটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে, যেমন বললাম, নিশ্চয়ই করে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমার মনোবল বাড়বে, আমার মনে হবে যে আমি কাজটা ঠিকঠাক করছি। সাপোর্টটা খুবই দরকার। তো সেই মতো সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, এবং যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন। আমাদের এই যে টোটাল জার্নি, টোটাল ট্যুরটা, সেটাতে গ্যাংটকের স্পেসিফিক্যালি যে খরচা হয়েছিল সেটা হচ্ছে 6,300 টাকা করে পার হেড, মানে টোটাল 12,600 টাকা। এই 12,600-র মধ্যে আপনার সাইট সিন, হোটেল ভাড়া এবং ইস্ট সিকিম তিনটে ইনক্লুডেড। আমাদের সাথে নর্মদা হোটেলের যিনি কর্ণধার মালিক, ওনার কথা হয়েছিল এবং পুরো ব্যাপারটা উনি দায়িত্ব সহকারে পুরো তৈরি করে দিয়েছিলেন। উনি আমাদের প্ল্যান করে দিয়েছিলেন যে এইটা আপনার এত এত খরচা হবে, এবং সেই মতো আমরা ওনাদের সাথে পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করার পর এই ডিসিশনটা এসেছিলাম যে আমরা এই ট্যুরটায় যাব। উনি এত সুন্দরভাবে প্ল্যানটা করেছিলেন যাতে আমাদের কোনো অসুবিধাই না হয়। এমনকি আমাদের তো এরকমও হয়েছিল, উনি এতটা কোঅপারেটিভ, আমাদের 7 তারিখে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই মতো শিলিগুড়িতে হয়ে গেল ধর্মঘট, সেই জন্য আমরা 7 তারিখে গিয়ে 8 তারিখে পৌঁছাতে পারলাম না। উনি আমাদের বলেছিলেন যে আপনারা যদি 8 তারিখে আসেন আপনারা তো আটকে যাবেন, তাহলে আপনারা 8 তারিখে এসে কী করবেন। তো সেই মতো ওনার কথা অনুযায়ী উনি একদিন আমাদের স্টেটাকে এগিয়ে দিয়েছিলেন, কোনো কিছু লাগেনি তার জন্য, উনি এতটা কোঅপারেটিভ। তো সেই মতো আমরা এখান থেকে 8 তারিখে বেরিয়েছিলাম, 9 তারিখে পৌঁছেছিলাম, যাতে আমাদেরকে ওই শিলিগুড়ির যে ধর্মঘটটি আছে সেটার সম্মুখীন না হতে হয়। এবং তারপরে আপনারা যা ভিডিওতে দেখলেন সমস্তটা ওনার তত্ত্বাবধানেই হয়েছে। উনি খুব সুন্দরভাবে প্ল্যান করে ব্যাপারগুলোকে করেছেন, যার জন্য আমাদের কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়নি। সে গাড়ি, কোন গাড়িতে যাওয়া হবে, কোথায় গিয়ে ধরতে হবে, কত টাকা ভাড়া লাগবে, কত এক্সট্রা দিতে হবে, সব কিছু উনিই দেখে নিয়েছেন, আমাদেরকে বলে দিয়েছেন। যদি দরকার পড়েছে তাহলে উনি টাকাটা নেননি, উনি বলেছেন আপনারা ডাইরেক্ট ওখানে পে করে দেবেন, আমাকে দেওয়া ওখানে দেওয়া একই ব্যাপার। খরচা হয়েছিল টোটাল 12,600 টাকা, গ্যাংটক ইস্ট সিকিম কমপ্লিট। এই ভিডিওটির মতো আরও ভিডিও সামনে আসতে থাকবে, একটি একটি করে জায়গায় যাওয়া হবে এবং তার সম্পর্কিত সমস্ত ইনফরমেশান আমি আপনাদের সামনে তুলে ধরব। চ্যানেলটি যখন আপনারা দেখেন, নিশ্চয়ই সবার আগে আপনাদের নামটা দেখে খুব একটা দ্বিধা হয় যে এরকম এত খটোমটো নাম কেন। অবভিয়াসলি বাংলা একটা খটোমটো ওয়ার্ড আছে, টেকনিক্যালি ইটস পাঁচমিশালি। আমার ওখানে যেটি লেখা আছে সেই অনুযায়ী আমি আবার এখনও আপনাদেরকে বলছি, এটি পাঁচমিশালি কারণ আমার যেরকম ঘোরাতে ইন্টারেস্ট আছে, আমার টেকনিক্যাল গ্যাজেটসে ইন্টারেস্ট আছে, আমি খাওয়া দাওয়া প্রিয় লোক, খেতে ভালোবাসি। সো প্রত্যেকটাই তো একটা করে টপিক, একটা করে সাবজেক্ট। সো আমি যদি কোনো একটা জিনিস টেকনিক্যালি কিনি, ধরুন একটা ইয়ারবাডস কিনলাম, সেটা একটা সাবজেক্ট, আমি সেটাকে নিয়ে একটা টপিক হিসাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেটার বিষয়। যদি আমি নতুন একটা কোথাও খেতে গেলাম, সেখানে আমার ভালো লাগলো, খারাপ লাগলো, সেটাকে আপনাদের সামনে তুলে ধরতে পারি। কোথাও আমি ঘুরতে গেলাম, সেখানে আমার এক্সপিরিয়েন্স কেমন, খরচা কেমন, সেটা আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো সব মিলিয়ে পাঁচমিশালি, একটাই পয়েন্টে দাঁড়িয়ে আপনি সমস্ত ধরনের ইনফরমেশন পাবেন, সেটাই আমার প্রচেষ্টা। আপনারা যদি পাশে থাকেন
তাহলে এটি সার্থকতা লাভ করবে। আশা করব পাশে থাকবে, এরকমভাবেই এগিয়ে যেতে পারবে। ধন্যবাদ, থ্যাংক ইউ, আপনারা ভালো থাকবেন।